বলুন। আলপনা রায়। কোথা থেকে এসেছেন? আমি এসেছি মহেন্দ্র রায় লেন। আচ্ছা, কি কষ্ট নিয়ে স্যারের কাছে এসেছিলেন? আমি এসেছিলাম, আমার একটু হার্টের সমস্যা ছিল, আর কাশির সমস্যা ছিল, আর একটা ব্রেস্টের টিউমার ছিল। ব্রেস্টের টিউমারটা আমার 20 দিনের মধ্যে সুস্থ হয়ে গেছে। স্যারের ওষুধ খেয়ে ব্রেস্ট টিউমার আপনার 20 দিনের মধ্যেই ভালো হয়ে গেছে। আর বাকি যে কষ্টগুলো ছিল সেগুলোও কম আছে। কম আছে। স্যার এবার আপনি কিছু বলুন। আচ্ছা, প্রথম কথা, আমরা কতদূর পারি আর মডার্ন মেডিসিন কতটুকু পারে সেটাই একটা বিরাট ব্যাপার। উনি প্রথমে আসেন একটা ক্রনিক কাশি নিয়ে, প্রচণ্ড কাশি, কিছুতেই কমছিল না, এবং সেই কাশিটা প্র্যাকটিক্যালি কমানো যায় না, কাপ সিরাপিকে হয় আমি জানি না, এবং সেই কাশিটা আমাকে অনেক যুদ্ধ করতে হয়েছে। যুদ্ধ করে সেগুলো কমে গেল, এবং তার সঙ্গে কিছু কিছু পরীক্ষা করানো হয়েছিল ব্যথার জন্য, এবং এএনএ ফ্যাক্টর, আরএইচ ফ্যাক্টর, ব্যথা ট্যাথা প্রচুর ছিল, এবং তারপর যাই হোক কাশিটা কমে গেল। এবং মেডিসিনের গ্রুপ ছিল মিউরেটিকাম, তারপর কিগনেশিয়া, মানে নেট্রামিউরের পরে কিগনেশিয়া, তারপর যা যা দেওয়ার কথা, গ্যাস্ট্রাইটিস ছিল কমে গেল, একেবারে কমে গেল। তারপর হার্টের প্রবলেম ছিল কমে গেল, কিন্তু ওনার একটা বাইপোলার ডিসঅর্ডার ছিল। সেই ক্ষেত্রে কিন্তু সাইকিয়াট্রিস্ট, খুব ভালো সাইকিয়াট্রিস্ট দেখে এটার সঙ্গে কিন্তু ওদের ওষুধটা না খেলে আমি কিন্তু ম্যানেজ করতে পারতাম না। একে বলে কনজয়েন্ট থেরাপি, এবং তাতে আমার চিকিৎসার কোনো ক্ষতি হলো না। তারপর বলার মতো যে কটা শর্ট টাইমে কি করে বলবো, একটা ফাইব্রো অ্যাডিনোমা হয়ে গেছিলো, এবং ব্রেস্টে আমি তো ম্যামোগ্রাফি, তারপর আরও নানান রকম পরীক্ষা, সিএ, তারপরে দরকার হলে পেট স্ক্যান করানো, আমি ওসব রিস্ক টিক্স নিই না। তারপরে দেখা গেল 20 দিনের মধ্যে ফাইব্রোঅ্যাডিনোমাটা কমে গেল, এবং এটা ক্যান্সার নয়, কিন্তু একটা এত বড় টিউমার, চিন্তা ভাবনা, সেগুলো কমে গেল। হার্টের রিদিমের গন্ডগোল ছিল, সেটাও কমে গেল। মেডিসিন ছিল ব্রাইনস্টোন গ্রুপ, মানে সালফার 30, 3টে ডোজ। থ্যাংক ইউ।